হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল মম ফুড। আজকে আমি বলবো বাচ্চাদের অনেক সময় দেখা যায় পরপর পরপর হেঁচকি উঠছে। তো এই যে হেঁচকি উঠছে এইটা কেন হয়, বা অনেক সময় কি হয় খাবার খাওয়ানোর পরে এই হেঁচকিটা শুরু হয়েছে। তো এইগুলো কেন হয় আর এটা কি করা যেতে পারে এর জন্য, এই নিয়ে আজকের ভিডিও। আমার চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকন রয়েছে ওটা প্রেস করে দিও, তাহলে ভিডিওগুলো পরপর তোমাদের স্ক্রিনে আসতে থাকবে। তাছাড়া ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করো। তো এখানে বলি যে এই যে হেঁচকি ব্যাপারটা কিন্তু হয় আমাদের শরীরে যে ডায়াফ্রাম থাকে, ডায়াফ্রামের সংকোচন প্রসারণের জন্য কিন্তু হেঁচকিটা হয়। ডায়াফ্রাম বলতে আমাদের বুক আর পেটের মাঝখানটাতে একটা পর্দা থাকে, এই পর্দাটাকে কিন্তু ডায়াফ্রাম বলা হচ্ছে। এই ডায়াফ্রামের যখনই কোনোভাবে কন্ট্রাকশন হয় বা সংকোচন প্রসারণ হয় তখন কিন্তু এই হেঁচকিটা ওঠে। তো এইটা কখন হয়, যে বাচ্চা অনেক সময় দেখা যায় যে এক টানা হেঁচকি তুলছে খাবার পরে। তো এটা ওভার ফিডিং হয়ে গেলে অনেক সময় এই হেঁচকিটা উঠতে থাকে, যে তুমি জোর করে খাইয়ে দিয়েছো, অনেকটা বেশি খাওয়া হয়ে গেছে। তো তখন কিন্তু বা অনেক সময় কি হয়, আমরা বাচ্চা খাচ্ছে না একটু আগেই খেয়েছে কিন্তু আবার ভাত যে পরিমাণ নিয়েছি খাচ্ছে না, এরকম করে কিন্তু একটু বেশি খাইয়ে দেওয়া হয়, তখন কিন্তু হেঁচকিটা বারবার উঠতে থাকে। আর খাবার পরে তাহলে বাচ্চা যদি খুব বেশি দৌড়োদৌড়ি করে নেয় তখনও কিন্তু একটা হেঁচকি উঠতে থাকে। তো এইগুলো গেল একটা কারণ। আরো একটা বড় কারণ হচ্ছে বাচ্চার যদি গ্যাস হয় তাহলে কিন্তু প্রচন্ড পরিমাণে হেঁচকি ওঠে। তো এই গ্যাসটা কি করে আটকাবো? যারা শুধুমাত্র ব্রেস্ট ফিড করছে, একদম ছোট বেবি যারা ব্রেস্ট ফিডিং এর ওপরে রয়েছে, তাদেরও কিন্তু দেখবে হেঁচকিটা হয়। অনেক সময় হেঁচকির সাথে কিছুটা বাইরে চলে আসে খাবার, বা অনেক সময় একটুখানি ওই দই দই মতো কিছু বেরিয়ে আসে, ছানার মতো কিছু। এটা নর্মাল, কিন্তু এটা হয় তারও একটা বড় কারণ হচ্ছে গ্যাস। এই সময় কিন্তু বাচ্চাদের যে আমরা ঢেকুর তোলাই, ওটা কিন্তু ভীষণ প্রয়োজন রয়েছে। কাঁধে ফেলে বা বসিয়ে অনেক রকম টেকনিক রয়েছে, আমার চ্যানেলে আমি একটা ভিডিও দিয়েও রেখেছি। তো কিভাবে ঢেকুর তোলানো যায়, ওই যদি বাচ্চাকে ঢেকুর তোলা না হয় তাহলেও কিন্তু অনেক সময় হেঁচকিটা ওঠে। এটা কিন্তু পুরোপুরি গ্যাসের জন্য হয়, আর গ্যাসটা যাতে বার করে দেওয়া যায় তার জন্য কিন্তু ঢেকুর তোলার প্রয়োজনীয়তা রয়েছে। অন্তত দুবার, একটা 70% খাওয়া হয়ে যাওয়ার পরে একবার ঢেকুর তোলাতে পারো, তারপরে আবার পুরো খাওয়ার পরে আবার একটা ঢেকুর তোলাতে পারো, তাহলে কিন্তু সমস্ত গ্যাসটা বেশিরভাগটাই বেরিয়ে যেতে সাহায্য, যার জন্য ওই যে হেঁচকি তোলার ব্যাপারটা অনেকটা কম হয়ে যায়। আবার একটা ব্যাপার বলবো, যাদের ব্রেস্ট ফিডিং এর পজিশন ঠিক থাকে না তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা বাতাস গিলে ফেলার সমস্যা দেখা যায়। তখনও কিন্তু বাচ্চাদের এই হেঁচকি ব্যাপারটা হতে থাকে, যে পেটের মধ্যে অনেকটা বাতাস চলে গিয়েছে। আবারও হয় যারা বটল ফিড করে তাদের ক্ষেত্রে অনেকটা যদি বাতাস ভেতরে চলে যায়, বটলের খাবারটা শেষ হয়ে গিয়েছে, যে বটলে যা খাচ্ছে বা জল খাচ্ছিল জলটা শেষ হয়ে গেছে কিন্তু ও এখনো খেয়েই চলেছে বটলটা, তখন কিন্তু বাতাসটা যে ভেতরে যাচ্ছে এটা থেকে কিন্তু হেঁচকিটা উঠতে পারে। বা কোনো খাবার হয়তো ও খেতে খেতে অনেকটা বাতাস খেয়ে ফেলেছে, তখনও কিন্তু হেঁচকিটা উঠতে পারে। তো এই কারণগুলোতেই সাধারণত হেঁচকি ওঠে বাচ্চাদের। আর খেয়াল করবে খাওয়ানোর পরে কিন্তু হেঁচকিটা বেশি ওঠে। এটার কারণই হচ্ছে এই যে গ্যাস, বা এইরকম দৌড়োদৌড়ি, খুব বেশি দৌড়োদৌড়ি বা ওভার ফিডিং, এই কারণে কিন্তু হেঁচকিটা ওঠে। আরো একটা কারণে কখন আমরা চিন্তা করব, যে 15 মিনিট সাধারণত থাকে, এই 15-20 মিনিট এই হেঁচকিটা থাকে, অন্য কিছু দিকে তাকালে বা ওকে ডিস্ট্রাক্ট করলে তখন কিন্তু মানে মনোযোগটা যদি হেঁচকির দিকে না থাকে তাহলে কিন্তু ওটা আস্তে আস্তে কমে যায়। কিন্তু কখন আমরা চিন্তা করব, যখন 1 ঘন্টা হয়ে গেছে কিন্তু বাচ্চার কিছুতেই হেঁচকি থামছে না, তখন কিন্তু আমরা অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করব। আরো একটা ব্যাপার, কোনো জায়গায় যদি আঘাত লাগে তারপরে যদি বাচ্চার হেঁচকি উঠতে থাকে, বা মাথায় কোনোভাবে আঘাত লাগে, তখন কিন্তু অবশ্যই সঙ্গে সঙ্গে আমরা ডাক্তারের পরামর্শ নেব। তো এই কয়েকটা কারণ ছাড়া হেঁচকি ওঠার আর সেরকম কোনো কারণ নেই। আর বাচ্চার যাদের কিছু কিছু বাচ্চাদের আছে যে খাওয়ার পরেই হেঁচকি উঠতে শুরু করে, তাদের ক্ষেত্রে কিন্তু পুরোপুরি প্রায় ওভার ইটিং এর ব্যাপারটা চলে আসে, যে ওদেরকে আমরা জোর করে খাওয়াচ্ছি, যে যতটা পরিমাণ আমরা নিয়েছি ততটা পরিমাণ খাওয়াতে আমরা চেষ্টা করছি, কিন্তু ওদের পেট তো ছোট, তো সেক্ষেত্রে ওরা যতটা খেতে পারে ততটাই খাওয়ানো ভালো। এই ওভার ফিডিংটা কিন্তু বন্ধ হওয়ার দরকার আছে। ও যতটা খেতে পারে ততটাই কিন্তু বাচ্চাকে খাওয়ানোটার প্রয়োজন রয়েছে। ও ওর পরিমাণ মতো খেতে পারবে, বারে বারে খাবার দাও, যতটা পারে ও খাবে, কিন্তু একেবারে যদি বেশি খাবার দেওয়া হয় তখন কিন্তু অনেকগুলো প্রবলেম একসাথে হতে পারে।
তো আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্টে লিখে দিও, আমি চেষ্টা করব উত্তর দিতে। তাছাড়া ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার, চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করো। থ্যাংক ইউ।